হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন গভর্নমেন্ট এক্সাম টিপস। গভর্নমেন্ট এক্সাম টিপসের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, অলরেডি আপনারা কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে একটা আইডিয়া পেয়ে গেছেন। আপনারা ঠিকই দেখেছেন যে ক্লার্কশিপ যে মেন্সের আর কি ফাইনাল কি ডিভির আর কি লিস্টটা বেরোলো, সেই লিস্টের পরবর্তী পর্যায়ের স্টেপ কিন্তু সেখানে থাকছে টাইপিং। এটা আপনারা সকলেই কম বেশি জানেন এবং সেই টাইপিং কীরম কী হতে চলেছে, সেখানে কীরম কী থাকতে পারে তারই একটা সম্ভাব্য একটা সেশন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বা সেখানে কিভাবে টাইপিং করতে হবে কমপ্লিট বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হতে চলেছে। এবং সমস্তটা কিছুই আমি কিন্তু আপনাদের বারবার বলেছি, তথ্যের বিচারে বিশ্লেষণ করার চেষ্টা করি এবং যা আপনাদের সামনে তুলে ধরবো সমস্ত কিন্তু কমপ্লিট নোটিফিকেশান রিলেটেড জিনিস থেকেও কিন্তু আপনাদের থাকবে। তাই ভিডিও শুরুর আগে আপনাদের সকলকে বলবো যে ভিডিওটা কেউ স্কিপ অন্তত করবেন না। স্কিপ করলে কি হয়, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো অনেক সময় আপনারা স্কিপ করে যান এবং পরবর্তী পর্যায়ে আপনাদের মনে একটা মানে যে সমস্যাটা রয়েছে সেই সমস্যার কিন্তু আদতে আপনারা সমাধান পান না এবং আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা পেলাম না। হয়তো আমি সেই ভিডিওতে সেই প্রশ্নের উত্তর কিন্তু দিয়েছি অলরেডি। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। এবং সাইড বাই সাইড আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করবো যে যদি ভিডিওটা ভালো লাগে তাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন। তো বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন ক্লার্কশিপের জন্য কিন্তু একটি ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনের কিন্তু পিডিএফ পিএসসি আপলোড করেছিল। সেই পিডিএফ থেকে কিন্তু আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো যে টাইপিং টেস্টে কী লাগছে না লাগছে এবং সেখানে কী কী জিনিসপত্র ছিল। তো প্রথম যেটা জিনিসটা লেখা রয়েছে সেখানে কিন্তু 7,227 পোস্টের ভ্যাকেন্সি, এটা কাইন্ডলি আপনারা ইগনোর করবেন। এই লিস্টটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে এবং তারপর পরবর্তী পর্যায়ে 9,693 জনের কিন্তু মেরিট লিস্ট বার করেছে। মেরিট লিস্ট বলা ভুল হবে, একটা মার্কসের বেসিসে 1.4 রেশিওতে ক্যান্ডিডেটদের কোয়ালিফাই করিয়ে তাদেরকে ডিভি এবং টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছে। দ্যাটস ইট। এরপরে চলে আসছে যে নিচের দিকে যেখানে মেন আপনাদের মনে প্রশ্ন রয়েছে, 1 নম্বর প্রশ্ন যেটা হচ্ছে কি সার্টিফিকেট এবং টাইপিং টেস্টের কিছু লাগবে কি না, এটা কনফিউশন কিন্তু এখনও বহু ক্যান্ডিডেটদের মনে রয়েছে। তারা কিন্তু এখনও আমাকে কম বেশি জিজ্ঞেস করে, সেই প্রশ্নের উত্তরও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সামনে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু 6 নম্বর পয়েন্টে লেখা রয়েছে যে কোনো ধরনের কম্পিউটার সার্টিফিকেট টাইপিংয়ের সার্টিফিকেট আপনাদের দরকার নেই, আপনাদের শুধুমাত্র জিনিসটা জানলেই হলো। ঠিক আছে, তো শুধুমাত্র সেটা জানলেই হলো। এবার অনেকের মনে প্রশ্ন আছে কত ওয়াট পার মিনিটের দরকার। দেখুন, অনেকে হয়তো জানেন, যারা জানেন তাদের খুব ভালো, যারা জানেন না তাদের জন্য আমি জানিয়ে দিচ্ছি। ইংলিশের ক্ষেত্রে যারা আর কি ফর্মে ইংলিশ হিসেবে ফিল আপ করেছিলেন তাদের জন্য কিন্তু 20 ওয়াট পার মিনিট লাগছে এবং বেঙ্গলিদের ক্ষেত্রে কিন্তু 10 ওয়াট পার মিনিট লাগছে। এখনও যারা মেরিট লিস্টে রয়েছেন কিন্তু হয়তো ইংলিশের বদলে বেঙ্গলি সিলেক্ট করে ফেলেছিলেন, তাদের হাতে কিন্তু এখনও সময় আছে। এরম ক্যান্ডিডেট কিন্তু অনেকে রয়েছেন। তাদের বলবো কি 10 ওয়াট পার মিনিট কিন্তু কোনো বড় ব্যাপার না, আপনারা চাইলে কিন্তু এখনও সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা করে নিতে পারেন। ঠিক আছে, এবার হচ্ছে কি কোন কোন ল্যাঙ্গুয়েজে টাইপিং হবে, সেটা হচ্ছে ইংলিশ এবং বাংলা, প্রত্যেকটা আলাদা আলাদা টাইপিং হবে এবং যে যেটা সিলেক্ট করেছে, ইংলিশ যারা সিলেক্ট করেছেন তারা ইংলিশ করতে হবে এবং যারা বেঙ্গলি সিলেক্ট করেছেন তারা বেঙ্গলি করতে হবে। ঠিক আছে, এর পরবর্তী পর্যায়ে এক্সট্রা কিন্তু টাইম থাকছে আপনার যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু পার্টিকুলার কিছু কিছু তার মধ্যেও ক্যাটাগরি সাব ক্যাটাগরি রয়েছে, যেমন এলভি এবং এলটিপিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এক্সট্রা 20 মিনিট একটা কিন্তু দেওয়া রয়েছে। ঠিক আছে, এবং আলাদা কিন্তু পোস্টিং যেগুলো হবে আর কি, যেরকম ডিরেক্টরেট সিলেক্ট করেছিলেন বা সেই সমস্ত কিন্তু কিছুই আর চেঞ্জ করা যাবে না। তো এবার চলে আসি মেন বিষয়, যেটা মূল বক্তব্য হতে চলেছে আজকের এই ভিডিও, সেটা হচ্ছে কি টাইপিং। এখন টাইপিং যেটা হবে সেটা কিন্তু লাস্ট যেটা হয়েছিল অর্থাৎ 2016 নোটিফিকেশানের যে পরীক্ষাটা হয়েছিল, যাদের 2019 সালে জয়েন করেছে সেরকম কিছু ক্যান্ডিডেটের সঙ্গে আমার কথা হয়েছিল এবং তারা আমাদেরকে জানিয়েছে যে আর কি এরকম কিছু ক্যান্ডিডেট যারা জব পেয়েছে তাদের থেকে আমি ক্ল্যারিফিকেশান নিয়ে, তাদের থেকে কিন্তু ইনফরমেশান নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তাদের কিন্তু পরীক্ষা কেন্দ্র যেটা নিউ গড়িয়ায় আছে সেখানে কিন্তু সে টেস্ট হয়েছিল। আমি আবারও বলছি, পরীক্ষা কেন্দ্র একটি হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের আইবিপিএস থেকে শুরু করে অন্যান্য পরীক্ষা হয়, সেখানে কিন্তু টাইপিং টেস্ট হয়েছিল এবং সেই টাইপিং টেস্টে ইংলিশের ক্ষেত্রে 20 ওয়াট পার মিনিট দেওয়া হয় এবং তাদের কিন্তু নোট দেওয়া হয়েছিল। অর্থাৎ একটা ধরুন আমি যেরকম পিডিএফ করে রেখেছি সেরকমই একটা নোট দেওয়া হবে আপনাদেরকে এবং সেটা কমপ্লিট নোট প্যাডেই টাইপ করতে হয়েছে, কোনো ধরনের সফটওয়্যার থেকে কোনো কিছু আলাদা দেওয়া হয়নি। আপনাদেরকে সেই নোটটা থেকে টাইপিং করতে হবে। সেই টাইপিং করার পর আপনাদের সেই টাইপিংয়ে
যেটা আপনারা টাইপ করেছেন উইদিন 10 মিনিটসের মধ্যে, কেন কি 20 ওয়ার্ড পার মিনিট হলে 10 মিনিটস আর কি টাইপিং টেস্ট হবে, সেখানে আপনাদের কিন্তু সিগনেচার করিয়ে তারা এবার সেই ট্যালি রিপোর্ট করবে যে আপনার ভুল আছে নাকি ঠিক আছে, সেগুলো সমস্ত কিছু সেই প্রিন্ট আউট করে সিগনেচার করিয়ে রোল নাম্বার দিয়ে আপনাদের থেকে নিয়ে নেওয়া হবে। এটা হয়েছিল লাস্ট। তবে এখন যেহেতু সিস্টেম চেঞ্জ হচ্ছে ডে বাই ডে, বিভিন্ন সিএইচএসএল বা এমটিএসে টাইপিং হয় না যদিও, সিএইচএসএল বা অন্যান্য যে সমস্ত এক্সামসগুলো রয়েছে সেই সমস্ত এক্সামে কিন্তু টাইপিংয়ের ক্ষেত্রে আগে আর যে নোট প্যাডে লেখা সেরকম হয় না, এখন সিস্টেমেই আপনাকে স্ক্রিনে অনস্ক্রিন সফটওয়্যারে দেখাবে এবং সেটাই আপনাকে টাইপিং করতে হবে, যেটা আপনারা কম বেশি হয়তো টাইপ মাস্টারে করে তো সে করেন আর কি। তো এই বিষয়টা কিন্তু এখন একটা কনফিউশনের জায়গা তৈরি হয়েছে। এটা কেউই আপনাকে একদম মানে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না যে এই বছর পিএসসি কী করবে, সেটা শুধুমাত্র পিএসসিরাই জানে পিএসসি কোনটা করবে, কিন্তু আমাদেরকে প্রিপেয়ার দুটোই রাখতে হবে। এখন 20 ওয়াট পার মিনিট কিন্তু অন স্ক্রিন যে আসে আর কি টাইপ মাস্টারে যারা প্র্যাকটিস করেন তাদের কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনাদের কিন্তু কম বেশি সেটা আপনারা 20 ওয়াট পার মিনিট ইজিলি করে দিতে পারবেন, কিন্তু যারা মানে ধরুন কোনো নিউজ পেপার দেখে বা কোনো নোট দেখে আপনারা টাইপ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 20 ওয়াট পার মিনিটটা করা বেশ ডিফিকাল্ট, ঠিক আছে। শুনতে হয়তো লাগছে ব্যাপারটা যে 20 ওয়াট, শুনতে হয়তো লাগছে যে এটা 20 ওয়াট পার মিনিট, বাট অ্যাকচুয়ালি এটা অনেকটা ডিফিকাল্ট। এবং যেহেতু এটা আপনাদের টাইমের ম্যানেজমেন্টের ব্যাপার আছে এবং সেখানে এক্সামের দিন আপনাদের নার্ভটাকে হোল্ড করে রেখে জিনিসটা ঠান্ডা মাথায় করতে হবে, এই ব্যাপারটাও কিন্তু থাকছে। তো সুতরাং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত টাইপিং স্টার্ট করেননি বা জিনিসটা খুব ক্যাজুয়াল নিচ্ছেন যে ও কোনো ব্যাপার না হয়ে যাবে, এরম ব্যাপারটা নেবেন না, আপনাদের কিন্তু টাইপিং করতে থাকুন। এবং কিছু কিছু ক্যান্ডিডেট আমাকে জিজ্ঞেস করছে এখন কি টাইপিং মানে শিখতে ভর্তি হবো, একদম না। আমার পার্সোনাল মত বলে একদম না। আপনি বা তুমি যেভাবে টাইপিং করছেন বা করছো তাদেরকে সেভাবেই করুন আপনারা, ঠিক আছে। যেরকমভাবে নর্মাল ক্যান্ডিডেট ধরুন একজন যে কোনো ধরনের মানে হোম কি নাম্বার কি এইসব কিছু কনসেপ্ট নেই, নর্মাল যারা টাইপিং করছে তারা সেভাবে প্র্যাকটিস করুক, বরঞ্চ সেভাবে করলে এখন অনেক বেশি স্পিড উঠবে রেদার দ্যান নতুন করে শেখার থেকে। এবং যারা শিখেছেন বা যারা যারা জানেন তাদের তো আলাদা ব্যাপার, তাদের কিছু বলার আমার কিছু নেই, কিন্তু যারা জানেন না বা যারা ভাবছেন যে ক্যাজুয়াল নিচ্ছেন একদম ভুল করছেন। এখনও বলবো আপনারা ভুল করছেন, অন্তত দিনে 2 ঘন্টা প্র্যাকটিস আপনাকে করতেই হবে, সকালে 1 ঘন্টা এবং রাত্রে 1 ঘন্টা ন্যূনতম পক্ষে। এবং এই 30 মিনিটস করে আপনারা একটা মানে স্ল্যাব বানাবেন, ঠিক আছে। টানা অন্তত 30 মিনিট টাইপিং প্র্যাকটিস করুন। কেন 10 মিনিট বলেছে মানে 10 মিনিটই করবেন এটা কিন্তু নয়, আর 20 ওয়ার্ড বলেছে মানে 20 ওয়ার্ডই স্পিড উঠে গেছে মানে ভাববেন যে ওখানে করে দেবো, একদমই না। মিনিমাম যারা আপনারা অনস্ক্রিন দেখছেন তাদের 30 থেকে 35 ওয়ার্ড দরকার, তবে কি সেদিনকার কিন্তু হবে। আর যারা স্ক্রিন দেখে করছে, স্ক্রিন বলতে নোট দেখে করছেন, তাদের ন্যূনতম 30 তুলতেই হবে। যেটা আমি বলছি 30 তোলা কিন্তু একদম ইজি ব্যাপার না, খুবই কঠিন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও বলবো যে আপনারা 30 মিনিটের একটা স্ল্যাব করুন। 30 মিনিট আপনারা এক কাজ করুন, যে দুটোকেই যেহেতু প্র্যাকটিসে রাখতে হবে সেক্ষেত্রে আপনারা 30 মিনিট সকালে আপনারা ফ্রেশ মাইন্ডে একটা পেপার দেখে, ইংলিশ পেপার দেখে আপনারা একটা কোনো প্যাসেজ টাইপ করুন, এবং বাকি 30 মিনিট সেক্ষেত্রে আপনারা করবেন হচ্ছে কি অন স্ক্রিন দেখে। তাহলে কী হলো, মোটামুটি 1 ঘন্টা আপনারা যদি প্র্যাকটিস করেন আপনার একটা যে বসে করার ইচ্ছা সেটাও বাড়বে। আপনার হয়তো প্রথম দিকে করতে ভালো লাগবে না, মনে হবে 2-4 মিনিট করেই যে ভালো লাগছে না এরকম ব্যাপারটা আসবে, বাট কিছু করার নেই, আপনাকে করতে হবে। প্রথম দিন আস্তে আস্তে স্পিড বাড়ান, প্রথম দিন 10 মিনিট করুন, তারপরের দিন 15 মিনিট করুন, এভাবে বাড়ানোর চেষ্টা করুন। কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু সময় কম সেক্ষেত্রে বলবো আধ ঘন্টা, 45 মিনিট, 1 ঘন্টা এভাবেই মেনটেনটা করুন প্রথম দিকে। 1 সপ্তাহের মধ্যে 1 ঘন্টা করে, 1 ঘন্টা 2 ঘন্টা করে প্রত্যেক দিন যদি করতে পারেন দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনাদের একটা ভালো পজিশন আপনাদের কিন্তু হয়ে যাবে। এখন বেঙ্গলিদের ক্ষেত্রে বিভিন্ন রকম অভ্র থেকে শুরু করে বিভিন্ন বেঙ্গলিদের আর কি রয়েছে, যারা বেঙ্গলি জেনে সিলেক্ট করেছেন ঠিক আছে, বা কিন্তু যারা ভুলবশত করে ফেলেছেন তাদের কিন্তু এটা করতে হবে। তো যাই হোক, এটা মোটামুটি আপনাদের টাইপিংয়ের বেসিক সম্পর্কে আমি আপনাদের আইডিয়া দিলাম। এবারে পরীক্ষার দিন কি হতে পারে। পরীক্ষার দিন যেহেতু অলরেডি বললাম যে প্যাসেজটা একটা নোটে যদি আসে, ধরুন দেখা গেল 200 ওয়ার্ডের একটা প্যাসেজ দিয়েছে, আপনারা 200 ওয়ার্ড কমপ্লিট করলেন, কিন্তু বসে থাকবেন না যদি টাইম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ওই প্যাসেজটাই আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে, ঠিক আছে। তবে আমি এই জিনিসটা বলি সেটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত মত, এবং অনেক ক্যান্ডিডেট যারা এইভাবে পরীক্ষা দিয়ে পাস করেছে তাদের থেকে কিন্তু জেনেই আপনাদের কিন্তু আমি তুলে ধরছি ব্যাপারটা।
ঠিক আছে, এটা কিন্তু আমার কোনো মন গড়া কথা নয়, আমি জেনে রিপোর্ট নিয়ে বা যারা এভাবে পাস করেছে তাদের থেকে জেনেই আপনাদেরকে বলছি। ঠিক আছে, তো সেক্ষেত্রে ধরুন 200 ওয়ার্ডটা কমপ্লিট করলেন, ফার্দার আপনি আবার প্রথম থেকে স্টার্ট করে হয়তো দেখা গেল কি আপনি সেক্ষেত্রে আরও 100 ওয়ার্ড লেখার সঙ্গে সঙ্গে 10 মিনিট হয়ে গেল। ঠিক আছে, সেটা হলে সুবিধা কী হয়, আপনি যে 200 ওয়ার্ড টাইপ করছেন তাড়াহুড়োতে কোনো মিস্টেক করেছেন কিনা, যেহেতু নোটপ্যাডে যদি হয় সেক্ষেত্রে কিন্তু কোনো তো আপনাকে এরর হচ্ছে কি হচ্ছে না সেটা আলাদা করে সফটওয়্যারের মধ্যে শো করবে। তো সেক্ষেত্রে আপনাদের এই যাতে প্রবলেমটা না হয় সেক্ষেত্রে এক্সট্রা করে রাখুন, তাতে কিন্তু যখন কাউন্ট হবে যদি আপনার ভুলও হয়ে যায় সেটা কিন্তু আশা করি অন্যান্য মানে অন্য ঠিক করলে অ্যাডজাস্টের একটা জায়গা থাকছে। আর আপনি যদি 200 ওয়ার্ডই করে আসলেন আর দেখা গেলো যে ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার কিন্তু রং হয়ে যাবে এবং একটা চরম মিস্টেকের জায়গা তৈরি হবে, পাস করেও কিন্তু চাকরি পাবেন না, এরকমই একটা ব্যাপার হবে। আমি বলছি এবং আমি এখন আজকেই বলে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা যেদিনকারই রেজাল্ট বেরোবে টাইপিংয়ে দেখবেন যে বহু ক্যান্ডিডেট এরম থাকবে যারা বলবে যে আমরা করেছিলাম কিন্তু চাকরি পাইনি বা পাস করিনি। তার কারণটাই এটা যে এরকম একটা কিছু প্রবলেম তারা করে আসবে। ঠিক আছে, বা অনেক ওভার কনফিডেন্ট ক্যান্ডিডেট থাকে যে আমি সব করে দেবো, কিন্তু আদতে পরীক্ষা হলে গিয়ে এরকম 20 ওয়ার্ড/মিনিট করতে পারবে না, সেটাও আমি ভালো করে জানি। ঠিক আছে, কিন্তু আমি কাউকে ছোটো বড়ো করছি না, এখনও সময় আছে, আপনারা চাইলে কিন্তু আরামসে এই অপরচুনিটি আর আসবে না সেরকম ভেবেই কিন্তু করতে পারেন। কেন 20 ওয়ার্ড/মিনিট যদি মনে করেন যে করবো তো কোনো ব্যাপার না, কিন্তু যদি মনে করেন যে এটা কোনো ব্যাপার না তাহলে কিন্তু করা কঠিন। ঠিক আছে, তো আমি অলরেডি আপনাদের কিন্তু খুব জিস্টে আবার একবার সাম আপ করে বলে দিচ্ছি, আপনাদের কিন্তু কোনো ধরনের কম্পিউটার সার্টিফিকেট লাগছে না, টাইপিং সার্টিফিকেট লাগছে না। ইংলিশদের জন্য 20 ওয়ার্ড/মিনিট, বেঙ্গলিদের জন্য 10 ওয়ার্ড/মিনিট। সেদিনকার পরীক্ষার দিন কিন্তু আপনাদের দুটো অপশান আমি বলেই দিলাম, যেহেতু গত বছর নোটপ্যাডে হয়েছিল, এবছর নোটপ্যাড হতেও পারে নাও হতে পারে, কেন কি নতুন নতুন সফটওয়্যার অ্যাকোয়ার করছে পিএসসি, তো সেক্ষেত্রে একটা চান্সেস থাকছে যে এখনও যে ওটার বদলে সফটওয়্যারের এক্সাম হয়, সফটওয়্যার এক্সাম হলে অনস্ক্রিন লেখা আসবে, অনস্ক্রিনে টাইপ করতে হবে, আর যদি নোটপ্যাডে লেখা আসে তাহলে নোটপ্যাডে আসবে, সেখান থেকে আপনাদেরকে দেখে কপি করে সেই লেখাটা কিন্তু প্রিন্ট আউট নিয়ে সিগনেচার করিয়ে পিএসসি জমা নেবে, এটা প্রসেস। আর সেক্ষেত্রে যেহেতু আর একটা জিনিস হচ্ছে কি, যেটা মেন আমি মিস করে যাচ্ছিলাম, যে কবে এক্সামটা। ঠিক আছে, এখনও যদি ভিডিওটা আপনারা কন্টিনিউ করছে আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এক্সাম কিন্তু জানুয়ারি লাস্ট বা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে হওয়ার প্রবল চান্স আছে, যদি কোনো কারণবশত করোনা বা অন্য কোনো কারণ হয় তাহলে একটু ডিলে হতে পারে, কিন্তু নইলে ডিলে হওয়ার চান্স ভেরি লেস। ঠিক আছে, আমি আবারও বললাম যে এক্সাম কিন্তু জানুয়ারি লাস্টে বা ফেব্রুয়ারি ফার্স্টে হওয়ার চান্সেসটা হাই। তো এটাই মোটামুটি আজকের ভিডিও, আশা করি ভিডিওতে আপনাদের কম বেশি টাইপিং সম্পর্কে সমস্ত কিছু শেয়ার করলাম। এর বাইরেও যদি কিছু মনে হয় আপনাদের জানার আছে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি অলরেডি কিন্তু আপনাদের জন্য ডিসক্রিপশনে আমার সাথে 1-to-1 যোগাযোগ করার জন্য ইমেল আইডি দেওয়া রয়েছে এবং আমি খুব অ্যাক্টিভ, সেখানে রিপ্লাই দেওয়ার জন্য আপনারা ইমেল করতে পারেন সেখান থেকে। এছাড়া আমার ফেসবুক প্লাস হচ্ছে কি আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেটাও আপনারা একবার লাইক করে দিতে পারেন, আমাদের ক্লার্কশিপ মেন্সের চ্যানেলটার নাম, বাট সেখানে সমস্ত কিছু শেয়ার করা হয় কম বেশি। তো এতক্ষণ ভিডিওর সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং বন্ধুবান্ধবকে জানান, কমেন্ট করুন। খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করুন এবং কেন খারাপ লেগেছে সেটাই অন্তত কমেন্ট করে জানান, যাতে পরবর্তী পর্যায়ে আমি সেটা মেকআপ করে ভালো করে জিনিসটা আপনাদের সামনে পেশ করতে পারি। এবং আবারও এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি।